কাকু কাকু পাহাড়ের উপরে আমার এই ওয়াশিং মেশিনটা নিয়ে যেতে একটু সাহায্য করবে? হ্যাঁ, আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করব। বন্ধুরা, এই মেয়েটা পাহাড়ের উপরে ওয়াশিং মেশিন নিয়ে উঠতে পারছে না, এখন তো আমাকে এই মেয়েটাকে সাহায্য করতেই হবে। কিন্তু বন্ধুরা, আমার মা একদিন বলেছিল, তুই যদি এরকমই সব অসহায় মানুষকে সাহায্য করিস তাহলে সব বন্ধুরা তোর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে। কিন্তু বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইবই করো না। প্লিজ বন্ধুরা, এই ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা একদম পাহাড়ের উপরে পৌঁছে গেছি।